অপরূপ সৌন্দর্যে ভরা বাংলাদেশ। এই খাল ধরে আমরা সাগরের দিকে এগিয়ে যাই। সাগরের মাঝখানে নৌকার ডেকের উপরে আমাদের খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। আমরা সকলে মিলে এখন খাওয়া দাওয়া শুরু করব। সুস্বাদু রাজস্ব মাছ, ইলিশ মাছ রান্না করা হয়েছে। অনেক মজা করে সকলে মিলে একসাথে খাবার খেতে অনেক ভালোই লাগতেছিল। সবাই অনেক আনন্দে উল্লাসে মেতে একসাথে বসে খাবার খাচ্ছি। বঙ্গোপসাগরে আনন্দ, দুঃখ, বেদনা সবকিছু মিলে জেলেদের জীবন এভাবেই শুরু থেকে শেষ পর্যন্ত এগিয়ে যায় প্রতিনিয়ত। দেলোয়ার সাহেব আমাদেরকে রান্না করা পাতিল থেকে এক একজন করে ইলিশ মাছ ভাগ করে পিস পিস করে দিচ্ছেন। প্রত্যেকজনকে সমানভাবে মাছ দিয়ে দিচ্ছেন, যাতে করে তাদের সকলেরই খাবারটা সম্পূর্ণভাবে শেষ হয়। যিনি তরকারি ভাগ করে দিচ্ছেন তার সব দিকে খেয়াল রাখতে হয়, কেউ যেন একটু কম না পায়। এভাবেই আনন্দ দুঃখে মিলে বঙ্গোপসাগরের জীবন কথা। নৌকার সামনে আমাদের জাল পাতানো, আর সামনে একটা ভাই ও একাই বসে বসে ওখানে খাবার খাচ্ছে। ওর কাছে অনেক মজা লাগছে। বঙ্গোপসাগরের মাঝখান থেকে আশেপাশে কোনো ঘর বাড়ি, দেশ কিছুই দেখা যাচ্ছে না। চারিদিকে শুধু পানি আর পানি, নিচে পানি, উপরে আকাশ, আর প্রচণ্ড ঠান্ডার মাঝে অনেক দ্রুত বেগে বাতাস। এটাই হলো আমাদের নৌকা। এখানে যারা থাকে সবাই একটা পরিবারের মতো মিলেমিশে থাকে। সাগরের মাঝখানে বিপদে আপদে সবাই একে অন্যের পাশে থাকে।